আসসালামু আলাইকুম। কুকিং পার্লারের আজকের আয়োজনে আমি তৈরি করে দেখাচ্ছি চিকেন হাইট কাবাব। এই কাবাবটা দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক তেমনই মজা। এটা তৈরি করতে আমার যা যা লাগবে তা হলো ছোলার ডাল আমি 1 কাপের একটু বেশি নিয়েছি, যা আমি আগে থেকে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এগুলোকে আমি এখন ব্লেন্ড করে নেব। এগুলো খুব ভালোভাবে ব্লেন্ড করতে হবে। দেখেন, ব্লেন্ড করার পর দেখতে এমন হবে। এবার এগুলোকে আমি একটা বড় মিক্সিং বোলে ঢেলে নিব। ঢেলে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচ কাঁচামরিচ কুচি এবং হাফ চা চামচ পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিলাম একটু পুদিনা পাতা কুচি, আপনারা চাইলে ধনিয়া পাতাও দিতে পারেন। এবার দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা এবং হাফ চা চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিব একটা ডিম। এবার আমি সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মেখে নেওয়ার পর এটা দেখতে এমন হবে, এই যে দেখতে পাচ্ছেন একটু নরম নরম টাইপের। এবার এগুলোতে আমি দিয়ে দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়া এবং 1 চিমটির মতো গোলমরিচের গুঁড়া। এবার এগুলো আমি আবার ভালোভাবে মেখে একটা সাইডে রেখে দিব। এখানে আমি আগে থেকে চিকেন সেদ্ধ করে নিয়েছি, একটু আদা বাটা, একটু রসুন বাটা, লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে। তারপরে ছোট পিস করে নিয়েছি। এখন এগুলোতে আমি 1 চিমটি পরিমাণ গরম মশলার গুঁড়ো অ্যাড করে মেখে নেব। আমি হাতে তেল মেখে সেই ছোলার ডালের মিক্সচারটা নিয়ে এগুলোকে গোল গোল চ্যাপ্টা করে মাঝখানটা গর্ত করে সেই চিকেনটা এটার ভিতরে দিয়ে দিব। দিয়ে এভাবে হাইড করে নেব, যার কারণে এর নাম হাইড কাবাব। এবার এগুলোকে আমি সেই কাবাবের শেপ করে নেব। এই যে এভাবে আমি সবগুলো কাবাব তৈরি করে নেব। আমার সবগুলো কাবাব তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি এগুলো ভাজতে যাব। কড়াইতে পরিমাণ মতো তেল দিব, দিয়ে তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গরম হয়ে গেলে আমি একটা একটা করে কাবাব দিয়ে দেব তেলের মধ্যে। বেশি দেওয়া যাবে না, আমি 4টা করে দিচ্ছি। এগুলোকে উল্টে পাল্টে গাঢ় বাদামি রং হয়ে গেলে উঠিয়ে নেব। বাস, হয়ে গিয়েছে আমার চিকেন হাইট কাবাব। ইফতারিতে আপনি এটা সার্ভ করতে পারেন। আজকে আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ারও করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।